আসসালামু আলাইকুম এভরিওয়ান, মমুই থ্রিসন ব্লগ চ্যানেল এবং আমার পেজে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ এনজয় করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি শান্তা ইসলাম। খুবই সাধারণ কিছু খাবারও মাঝে মাঝে মানুষের কাছে অসাধারণ হয়ে ওঠে। তো ওরকমই একটি রেসিপি দিয়ে আজ কিন্তু আমি আমার হাজবেন্ডের মনকে খুশি করানোর চেষ্টা করেছি। তো ইলিশ আর বাঙালি যেন ওতপ্রোতভাবে জড়িত। এমন বাঙালি আমার মনে হয় খুব কমই আছে যারা ইলিশ খেতে পছন্দ করেন না। আমি চাইলে এই মাছগুলোকে কেটে কিন্তু ফ্রাই করে দিতে পারতাম, কিন্তু আমার মনে হলো মাছগুলোকে একটু ভালো করে কেচে যদি লবণ মরিচ হলুদ দিয়ে মাখিয়ে ফ্রাই করি তাহলে দেখতেও ভালো লাগবে এবং খেতেও জিনিসটা খুবই সুস্বাদু হবে। আর তার চাইতেও বড় কথা হলো যে যে জিনিস পছন্দ করে ওই জিনিসের ওপর মানুষের একটা দুর্বলতা কাজ করে। যেমন শিবলির বাবা ইলিশ মাছ খুব পছন্দ করে, তাই আজ আমি ভাবলাম মাছগুলোকে আস্ত রেখেই তাকে ফ্রাই করে দিব। খুবই ছোট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ইলিশ মাছের কিন্তু নিজস্ব একটা ফ্লেভার আছে, তাই আমি মাছে অন্য কোনো মশলা অ্যাড করিনি। শুধু হলুদ মরিচ আর লবণ দিয়ে মাছগুলোকে মেখে আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর বড় একটা তাওয়ায় আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজ আমি ইলিশ মাছ ভাজতে কিন্তু সরিষার তেল ব্যবহার করেছি। আমি সবসময় ইলিশ মাছ চেষ্টা করি সরিষার তেলে ভাজার বা রান্না করার। আর সরিষার তেলে মাছগুলো ফ্রাই করলে মাছ থেকে অন্যরকম একটা ফ্লেভার আসে, যা খেতে খুব সুস্বাদু হয় এবং ভালো লাগে। যেহেতু ইলিশ মাছ দুটোকে আমি আস্ত ফ্রাই করেছি, সেহেতু মশলা মাখার সময় আমি উল্টিয়ে পাল্টিয়ে বা ইলিশ মাছের কানসার ভেতরে খুব ভালো করে মশলাগুলোকে মেখে দিয়েছি, যাতে মাছটা যখন খাওয়া হবে তখন মাছের ভেতরে খেতে যাতে স্বাদ লাগে বা মশলাগুলো যাতে ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। আর এখন আমি তাওয়ার মধ্যে মাছটাকে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন তারা চাইলে আমার ভিডিওগুলোকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমার পেজটি ফলো বা লাইক দিয়ে দেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো করে দিবেন। যারা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। শিবলির বাবা কিন্তু ইলিশ মাছ ফ্রাইটা খেয়ে সে ইলিশ মাছ ফ্রাইয়ের রিভিউটা খুব ভালোই দিয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এদিকে কিন্তু আমি আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।